নমস্কার বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুনন্দা হ্যাংলা রেসিপি। সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে চিকেন স্টু। চিকেন স্টু করার জন্য যা উপকরণ লাগছে সেগুলো হচ্ছে আদা কুচি, একটু বাটার লাগছে, ব্ল্যাক পেপার, গ্রিন চিলি, 1 টেবিল স্পুন নুন, 1 বাটি দুধ, 2টো তেজপাতা, 1 টেবিল স্পুন ময়দা, গোটা অনিয়ন রেখেছি কিছু, বিনস, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, ইয়েলো বেল পেপার, ছোট আলু রেখেছি। আর তার সাথে থাকছে 1 কেজি ওজনের একটা হোল চিকেন, যেটা আমি এবার এটা পিস করে নেব। চিকেনগুলো দেখুন আমার পিস করা হয়ে গেছে। এরপর আমি এই পেঁয়াজ কুচিগুলো গরম জলে 10 মিনিট সেদ্ধ করব। এরপর আমি এই বয়েলড পেঁয়াজ কুচিগুলো মিক্সিতে গ্রাইন্ড করে নিচ্ছি। এরপর আমি চিকেনগুলোকে সেদ্ধ করে নেব ফার্স্ট। দিচ্ছি আদা কুচি, ব্ল্যাক পেপার এবং হাফ টিস্পুন নুন এতে অ্যাড করছি। এবার এতে জল দিচ্ছি পরিমাণ মতো। এরপর এটা আমি সেদ্ধ হতে দেবো আধ ঘন্টার মতো। চিকেনগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই চিকেনগুলো চিকেন স্টক থেকে আলাদা করে দিচ্ছি। এবার এই চিকেন স্টকে দিই বাকি সবজিগুলো আমি বয়েল করব। প্রথমে আমি এই আলুগুলো সেদ্ধ করব। এটা কিছুক্ষণ হওয়ার পর আমি এতে গাজর কুচিগুলো অ্যাড করব। এরপর আমি এই গাজর কুচিগুলো এতে অ্যাড করছি। আলু এবং গাজরগুলো বয়েলড হওয়ার পর এরপর আমি বাকি সবজিগুলো আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিচ্ছি বিনস, এরপর দিচ্ছি ইয়েলো বেল পেপার, ক্যাপসিকাম আর গোটা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এরপর এটা আমরা হতে দেবো আধ ঘন্টা। সবজিগুলো দেখুন আমার সব বয়েল হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসটা অফ করে এটাকে আমি আলাদাভাবে তুলে রাখছি। এরপর একটা কড়াই গরম করে আমি এতে প্রথমে বাটার অ্যাড করছি। এরপর অ্যাড করছি 2টো তেজপাতা, দিচ্ছি ব্ল্যাক পেপার, স্লিপ করা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি আর এতে অনিয়ন পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এটা মিডিয়াম হিটে একটুখানি নাড়াবো। এরপর এটা এই চিকেন স্যুপটা আমি অ্যাড করছি। এবার এটা আমি কিছুক্ষণ হতে দেবো যতক্ষণ এটা বয়েল হচ্ছে। এটা একটু ফোটার পর আমি এটার মধ্যে চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। এবার
সবজি এবং চিকেনগুলো হওয়ার পর আমি স্যুপটা ঠিক করার জন্য এই ময়দা এবং দুধের একটা পেস্ট বানাচ্ছি। এই ময়দার মধ্যে একটু একটু করে দুধ দিয়ে আমি এটা একটু মোটা একটা থিক পেস্ট বানাচ্ছি। এই সব দুধটা আমি এতে ঢেলে দিচ্ছি। এরপর এটা আস্তে আস্তে করে আমি এর মধ্যে অ্যাড করছি। এটা দিয়ে আমরা আরো 2 মিনিট ফুটিয়ে নেব। সাথে সাথে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি চিকেন স্টু। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে আমাকে জানান রেসিপিটা কেমন হয়েছে।